পাঁজরের নিচে নীর 11তম পর্ব। চাকুরি করে তার উপরে পড়া, পরীক্ষাটা কাছাকাছি খুব, সাজেশন শেষ করতে পড়ায় দিয়েছি ডুব। মামি বলে হেসে, মিলি সেই এসে কথায় কথায় কাঁদে, কারো সাথে পড়ে না যার তার সাথে বাঁধে। তোমার মামাকে বলছে কিছু করতে তোমার তরে, তোমার জন্য তোমার মামাও অনেক চিন্তা করে। নিরামিষ মানলাম, ভাতগুলো ছিল নষ্ট, এসব কথা শুনতে বলো কার না লাগে কষ্ট। মিছে কেন ভাবো মামি, বেশ তো আছি আমি, লোহাও হজম হয়, প্রভু আমার লিভার দিয়েছে দামি। পণ্ডিতি ছাড়ো নিজের জন্য আর অবহেলা নয়, কখন কী রোগ বাধাও আমি থাকি সেই ভয়। দোয়া করো মামি পরীক্ষা যেন ভালো হয়, দেখে নিও মামি একদিন সব ঠিক হবে নিশ্চয়। মিলিকে চাওয়ার সাহসটুকু দেখাতে পেয়েছি ভয়, ভালোবাসার মানুষকে বুঝি গোপন রাখতে হয়। জানি না কেন আমার কষ্টে মিলি কাঁদে বারবার, লোক লজ্জা পরনিন্দার ধারে না কোনো ধার। পলে পলে তারে কষ্ট দিয়েছি, করেছি অবহেলা, সেই শোধ নিতে নিয়তি বুঝি খেলছে নিঠুর খেলা। পরীক্ষাগুলো ভালোই হয়েছে প্রতিকূল পরিবেশে, বহুদিন পর মামার বাসায় আসলাম অবশেষে। সেই খুশিতে মামায় আঙ্গুর এনেছে ক্যারেট ভরে, নিজের হাতে প্রত্যেককে দিচ্ছে ভাগ করে। আমার ভাগটা নিল মিলি তাহার ভাগের সাথে, সেখান থেকে কিছু আঙ্গুর দিল আমার হাতে। আঙ্গুর খেতে ড্রয়িং রুমে সবাই হলাম জড়ো, যার আঙ্গুর সেই খাও যে যতটা পারো। মামি বলে তোমার বাড়ি বেড়াতে ওরা যাবে, জবাবে বলি সেই ভালো, বিলম্ব কেন তবে। যে কটা দিন ছুটি আমার চাই না এখানে পচাতে, আগামী দিন সকাল সকাল চাই বাসায় পৌঁছাতে। সকালে উঠে রওনা হলাম কংস গাড়িতে চড়ে, লিলি আর দাদা ভাই আমার পাশে মিলি চুপটি করে। কোনো ভুল হলো নাকি প্রশ্ন করি তারে, তোমার অনেক খরচ হবে বলল চুপি সারে। তার হাতখানা নিয়ে মোর হাতে বললাম এটা সুখ, আমার বাড়িতে তোমাকে পাবো আনন্দে ভরে বুক। ব্যাগ থেকে টাকা বের করে পকেটে ঢুকালো আমার, ব্যাগ থেকে টাকা বের করে পকেটে ঢুকালো আমার, বলল এটা খরচ করো ফেরত নিব না আর। বললাম তারে দয়া করে এটা করো না এইবার, আমাকে বইতে দাও তুমি ব্যয় বহনের ভার। হাত চেপে ধরে মাথা রেখে ঘাড়ে বলে সে চুপি সারে, আমি তো তোমাকে আমার ভাবি তুমি ভাবো না আমারে। মিলির কথার জবাব দিলে বিপদটা শুধু বাড়ে, চাই না আমি আবার উঠুক ঝাড়ের বাসটা ঘাড়ে। বললাম তারে গ্রামের মানুষ সহজ সরল হয়, তাদের কথায় যদি ব্যথা পাও মনে শুধু সেই ভয়। আমাকে কি ভিন গ্রহের এলিয়েন মনে হয়, দেখিনি ও সব ঠিক হয়ে যাবে, ভালো হবে নিশ্চয়। দেখতে দেখতে গাড়ি এসে দাঁড়ালো বাড়ির কাছে, বাড়ির সবাই মোদের জন্য পথ চেয়ে আছে। দুপুরের খাওয়া শেষ হতে বলল দাদা ভাই, মিলিদের নিয়ে ঘুরে আসো আমি বিশ্রামে যাই। বিকালে বেরুলাম গায়ের পথে এ বাড়ি থেকে ও বাড়ি, কারো বাড়িতে খই ভাজে কেউ ভাজে মুড়ি। আমি যে ওদের অনেক আপন মিলিতা পেয়েছে টের, তাদের কাছে আপন হতে সেও চেয়েছে ঢের। বৌদিরা কেউ হেসে হেসে কয়ে দারুণ হয়েছে জুটি, মিলিও দেখি তাদের সাথে করছে খুনসুটি। লিলি এসব দেখেও যেন না দেখার করে ভান, নিচু স্বরে বলে কি হবে আমার দুলাভাই নাকি ভাইজান। বললাম তারে আরও নিচু স্বরে দয়া করে করো চুপ, বড়দের নিয়ে বাড়াবাড়ি করা বেমানান হবে খুব। হুকুম জাহা পানা বলে লিলি মুস্কি হাসে,
হাসে। বহুদিন পর মিলি যেন আজ সুখের সাগরে ভাসে। মিলিকে বলি এবার চলো রবি চাচার বাড়ি, ডিনারে দাওয়াত করছে সোহেল, ফিরবো তাড়াতাড়ি। বকুলতলায় কিরণ চাচার মস্ত বড় দোকান, লিলি খাবে চকবার, মিলি খাবে মিষ্টি পান। মিলিকে বলি পানে তোমার নষ্ট হবে মুখের স্বাদ, তুমিও চকবার নাও, পানটা থাকুক বাদ। চুপি চুপি 2টা পান নিলাম প্যাকেট করে, রাতে দিব ওদের খেতে ডিনার করার পরে। অট্ট হাসিতে আমার সাথে জুরি মেলা খুব ভার, মণি বলে ছোট ভাই অট্ট হাসি হোক না একটিবার। মুক্তা বলে ভাইয়ের হাসিতে কাঁপে টিনের চাল, দোয়া করি হাসি খুশি থাকেন চিরকাল। হাসি তামাশায় নিলাম বিদায় খোলা আকাশের নিচে, ভরা যোচনায় জোনাকি পোকারা উড়িয়া উড়িয়া নাচে। কংস নদে চাঁদের আড়লো মুক্তার মতো জলে, আমার স্বপ্ন বিদ্রোহী হয়ে লুটায় ঢেউয়ের কোলে। নদের কিনারে বসবে মিলি, আকারে বুঝাতে চায়, লিলিকে বলি একটু বসি, ব্যথা হয়ে গেছে পায়। পানির কিনারে লিলি চলে গেল, মিলি আমার পাশে, পায়ে বুঝি খুব লেগেছে বলে মুচকি মুচকি হাসে। যার লাগিয়া করেছি চুরি সেই যদি চোর বলে, কংস নদে ডুবে মরব কলস বেঁধে গলে। অলক্ষণে কথা কেন মুখে আসে বারবার, আর যদি বলো তবে কিন্তু মটকে দেব ঘাড়। বলবো না আর চলো এইবার যাই বাড়ি, সোহেল ভাইয়ের বাসায় দাওয়াত, যেতে হবে তাড়াতাড়ি। ডিনারে তোমরা দুজন যাবে, আমি খাবো ঘরে, কারণ জানতে চেও না ওগো, বলবো তোমায় পরে। এই প্রথম কারণ ছাড়া চলল ধীর পায়, মনে হয় সে নিজ থেকে জবাব খুঁজিতে চায়। সোহেলের ঘরে দিয়ে ওদের বাসায় এসে খাই, পারিবারিক কিছু কথা শেষে রুমে ঘুমাতে যাই। সোহেলের ঘর আমাদের ঘর পাশাপাশি হওয়ায় ওদের ঘরের সকল কথা স্পষ্ট শোনা যায়। আধো ঘুম আধো জাগা সহসা শুনিতে পাই, মিলি আর খাবে না, হাত ধুয়ে নেবে তাই। নীলা ভাবি বলে কেন তুমি হাত ধোবে, প্লেট খালি হলে হাত ধুতে পারো